হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চারিদিকে বৃষ্টি আর পানি, তো এর মধ্যে ভিডিও করে ফেলবো আজকে। তো আজকের ভিডিওর কনসেপ্টটি হচ্ছে যে এখানেই আমার 4-5টা থেকে 8টার মতো গাড়ি লুকানো আছে, এগুলোকে আমার কিছু খুঁজে বের করতে হবে। ওকে, চলো শুরু করি। এখানে কিছু একটা দেখা যাচ্ছে, দেখি তো। ও ইয়া, ইয়েস, ওয়াও, বিউটিফুল কনস্ট্রাকশন মিক্সার ট্রাক, ওয়াও। তো পেয়ে গেলাম একটি, এখন আমরা অন্যগুলি খুঁজি, চলো। ওয়াও, আমরা আরেকটা পেয়ে গিয়েছি। এটাও আরেকটি কনস্ট্রাকশন ডাম্প ট্রাক, ওয়াও। এটাও খুব সুন্দর। ওই যে দেখা যাচ্ছে কিছু, চলো ওখানে যাই। ইয়েস, এটা আরেকটি কনস্ট্রাকশন ট্রাক, ওয়াও। তো একের পর এক গাড়ি কিন্তু আমি পেয়েই যাচ্ছি, অলরেডি 3টা পেয়ে গিয়েছি। ওয়াও, এখানেও তো একটা দেখা যাচ্ছে, ইয়েস। এটাও খুব সুন্দর। টোটাল 4টা পেয়ে গিয়েছি, এখন আরও 4টা বাকি, ওইগুলো খুঁজতে হবে, চলো। ওয়াও, এখানে একটা পুলিশ কার দেখা যাচ্ছে, oh yeah. তো আমরা আরও 3টা কার খুঁজবো। ওয়াও, এখানে একটা মিক্সার ট্রাক পেয়ে গেলাম। দেখি আমরা আশেপাশে কোথায় পাই এগুলোকে। ওয়াও, চোখে পড়ার মতো একটি জায়গায় এটা ঝুলানো, এটা একটু কষ্ট হবে যদিও। ওয়াও,
সেটিও খুঁজতে চলছি আমরা। এখান থেকে দেখা যাচ্ছে যদিও, এটার জন্য আমরা আর কি ওয়াও, এটা হচ্ছে আমার খুব পছন্দের একটি কার। কার বলতে ট্রাক, এটা একটি হেভি ডাম্প ট্রাক। ইয়েস, সরো সরো সরো, না না। এখন আমি ফাইনাল মিশনে যাব, দেখা যাক। একটি ট্যুর বাসের সন্ধানে। ও ইয়েস, ওই যে ওয়াও, এটা খুব সুন্দর একটি ট্যুর বাস। উল্টা বলে